দেখতে পাচ্ছ আমি খুব একটা জোরে কথা বলছি না, এরা যদি উড়ে যায়। অজস্র পাখি, এরা এই ধরনের পাখিটা নাকি গ্রুপে থাকে, 7 জনের একটা গ্রুপ। কত কিছু আছে মজাদার। এই যে উড়ে গেল। গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল উইলিংহার্ট। সকালবেলা মর্নিং ওয়াকে এসে গেছি। চলো দিনটা শুরু করা যাক মর্নিং ওয়াক দিয়ে। আমার পেছন দিকটাতে একদম ঘন জঙ্গল, দেখে মনে হচ্ছে যেন জঙ্গলের মধ্যে চলে এসেছি। পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছ? তার মাঝখান দিয়ে দুদিকে গাছ, তার মাঝখান দিয়ে পথ হেঁটে চলেছি। আমার পেছন দিক দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর গাছ। জলপদ্ম ফুটে রয়েছে। এই বেগুনভেলিয়া গাছটা দেখলে খুব ভালো লাগে, আর কেবলই মনে হয় যে এরকম যদি একটা গাছ আমাদের কালেকশনে থাকতো, কিন্তু বেলকনিতে তো এরকম গাছ হওয়া সম্ভব না। আমি এই গাছটার কাছে এলেই আমি গাছটাকে খুব দেখি। সকালের আকাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এখনো রোদ ওঠেনি, দারুণ লাগছে। আর এই গাছটাতে এই জাস্ট কয়েক সেকেন্ড আগেই পাখিগুলো, এই দেখো কিচিরমিচির শুনতে পাচ্ছ, পাখিগুলো সব খেলাধুলো করছিল, এখন আবার উড়ে গেছে। আকাশটাকে কি দারুণ লাগছে দেখো। গাছের উপরের দিকটাতে পাখিটা বসে আছে আপন মনে, কখনো কখনো ডাকছে, কখনো থেমে যাচ্ছে। আমি ক্যামেরাটা তাক করে রেখেছি, খুব একটা আওয়াজ করছি না, কারণ ওরা খুব সেন্সিটিভ তো, ওরা আওয়াজ পেলেই চলে যায়। আওয়াজ শুনতে পাচ্ছ? স্কাই ভিউটা সকালের, এই দেখো এই দেখো, স্কাই ভিউটা সকালের শেয়ার করছি। আমার ভয়েস কিন্তু এখানে খুব লো, কারণ আমি চাই না ওদের এখানে কোনো রকম অসুবিধা করতে। চল দেখো সকালবেলা কি সুন্দর ফলাহার হচ্ছে। প্রকৃতি সবার জন্য ব্রেকফাস্টের প্রভিশন রেখেছে।
দেখতে পাচ্ছ? দুপুরে পরে এডিটিং করতে বসে আবিষ্কার করলাম যে আমার অডিওটা একেবারেই এই ভিডিওগুলোতে আসেনি। অগত্যা ভয়েস ওভার দিতেই হলো। তো এই ভিডিওটাতে দেখতে পাচ্ছ তোমরা, আমি আজকে জাম কিনে এনেছিলাম। সেই জামটা আমি ধুয়ে একটা ডিশে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই জামটা আমার খুব একটা ফেভারিট ফ্রুট। এটা একটা গেল। আর সেকেন্ড ভিডিওতে আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা ভেটকি মাছের ঝালের রেসিপি। লাঞ্চের প্রিপারেশন ছিল সেটা, কিভাবে আগের থেকে ভেজে নিয়েছিলাম। এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজের পেস্ট, তারপরে মশলাটা কষিয়ে নিয়ে ওটা দিয়ে দেব। একটু গরম জল করে, এই যে গরম জলের পাত্রতে গরম জলটা বসাবো, পাশে রাইসটা হচ্ছিল, সেটা সরিয়ে দিয়ে গরম জলটা বসিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে তারপর কষানো হয়ে গেলে, তারপর গরম জলটা যখন ফুট খাবে এর আগে দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ওইদিকে কিছুটা হলুদও অ্যাড করেছি। এইভাবে করে আগে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ভালো করে তারপর দিয়ে দিয়েছি একটু গরম জল। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু এটা যখন আমি ভিডিওটা তুলেছি তখন আমার অডিওটা আসেনি ভিডিওর সঙ্গে। এটাই আমার সমস্ত গন্ডগোল করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমি গরম জলটা বসিয়ে দেব। গরম জলটা বসিয়ে দিয়ে তারপর এটা অ্যাড করব। তো এই ব্যাপারটা আমার যদি সেই সময়ই যদি চোখে পড়তো, তাহলে হয়তো আমি সেটা তক্ষুনি একটা ব্যবস্থা করতে পারতাম। কিন্তু সেটা পরে আমার চোখে পড়েছে, বা শুনেছি আমি, বলতে পারো। আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি এগুলো দেখতেও সময় পাইনি। পরে যখন দেখলাম যে আরে এটা তো অডিওই আসেনি, তখন মানে আকাশ থেকে পড়ার মতন অবস্থা, যে আমি তো সব কিছুই করেছি। হয়তো মাইক্রোফোনটাতে কোনো গণ্ডগোল থাকতে পারে, হয়েছে, কারণ মাইক্রোফোনটা অনেক সময়ই অসাবধানতাবশত একটু হাতে স্লিপ কেটে পড়ে যায়। আর এটাও হতে পারে যে জ্যাকটা আমি ঠিকমতো করে মোবাইলে দিতে গিয়ে ভুল করেছি, সেটাও হতে পারে। সেটা যে হয়নি এমন কোনো কথা নেই, কারণ ওটাই ম্যাক্সিমাম সময় হয় জ্যাকটা ঠিকমতো আমি মানে মোবাইলটাতে ফিট করিনি, তো তাই অডিও আসেনি। কিন্তু আজকে যেটা আমার সবচেয়ে ভুল হয়েছে, আমি নিজে এই ভুলটা কিভাবে হলো আমার, আমি সবসময় একটা ক্লিপিং নেওয়ার পরে, সাধারণত বাড়ি ঘরে ক্লিপিং নেওয়ার পরে আমি সেটা দেখে নিই অডিওটা হয়েছে কি না। কিন্তু আজকে কি হলো, এত ব্যস্ততার মধ্যে না আমি বেমালুম ভুলে গেছি যে এটাতে অডিওটা আসেইনি। দেখছো আমি ক্যামেরাটা ট্রাইপড থেকে ক্যামেরাটা আমার দিকে, ওই যে মাছটা দেখাচ্ছি, 2 পিস মাছ দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার একটা বড়সড় মানে অসুবিধা হয়ে গেছে, তাই আমি এই ভয়েস রেকর্ডের সব শরণাপন্ন হয়েছি। আর এখানে আমি বলছি যে ব্লগটা যদি
তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। সাবস্ক্রিপশন করার সঙ্গে সঙ্গে তোমরা কমেন্ট অবশ্যই করো, কারণ আমি কি যেই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করছি সেগুলো কিভাবে তোমাদের কাছে কতটা ভালো লাগছে কি লাগছে না সেটা তো আমার পক্ষে জানাটা সম্ভব হয়ে ওঠে না। একমাত্র তোমরা যদি কমেন্ট করে জানাও কোথায় ভুল ত্রুটি হচ্ছে, তাহলেই একমাত্র আমি জানতে পারবো আমি যে ভুল ত্রুটিগুলো করছি সেগুলো শুধরাতে পারবো। এইভাবেই আমি এই ভিডিওটা ক্লিপিংটা আমি তুলেছিলাম। অসাবধানতাবশত আমার এই অডিওটা ওঠেনি আজকে এই ভয়েস রেকর্ডটা দিতে, তাই মানে এছাড়া কোনো উপায় ছিল না। এই যে কথা প্রায় শেষ হয়ে আসছে, এখন আমি আজকের মতন